এটা হলো আমার বানানো তন্দুরি চিকেন অ্যান্ড মেয়োনিজ। বোথ অফ দিস আর মেড উইথ জিরো অয়েল। এই তন্দুরি চিকেনটা যে কতটা টেস্টি আমি সত্যি ওয়ার্ডসে এক্সপ্রেস করতে পারবো না। বাইরের তন্দুরি চিকেন ভুলে যাবে, এতটা টেস্টি। আর এই মেয়োনিজটাও বাইরের মেয়োনিজের থেকে অনেক বেশি টেস্টি। তো চলো শুরু করা যাক। ফার্স্টে তন্দুরি চিকেনের জন্য চিকেন ম্যারিনেট করে রাখবো। তো এই হলো কিছু সিম্পল ইনগ্রিডিয়েন্টস। পেঁয়াজ, রসুন, লঙ্কা, একটু আদা আর টক দই লাগবে। আর এই কিছু চিকেনের পিস আমি নিয়েছি, যে কোনো পিস নিতে পারবে, উইথ বোন, উইদাউট বোন। আর হ্যাঁ, গরম মশলা লাগবে, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। আর এই কাশ্মীরি রেড চিলি পাউডার ইউজ করা যেতে পারে, বাট আমি এখানে ইউজ করবো না, আমি পুরোপুরি হেলদি ওয়েতে বানাতে চাইছি। এবার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা খুব সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো। এবার টক দইটা আমি এরকম একটা বড় ছাঁকনিতে কিছুক্ষণ জল ঝরানোর জন্য রেখে দেবো। তো চলো এবার চিকেনটা ম্যারিনেট করা যাক। তো চিকেনে ওই আদা রসুনের পেস্ট, টক দইটা একটু বেশি করে দিতে হবে। এবার দিয়ে দেবো নুন, দেন গরম মশলা। আমি এখানে শাহি গরম মশলা ইউজ করেছি, ইউ ক্যান ইউজ নর্মাল গরম মশলা। এবার আমি এখানে একটু লেবুর রস দিয়েছি, এটা অপশনাল, না দিলেও হয়। এবার কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে। তো এভাবেই ম্যারিনেট করে 15 to 20 মিনিটসের জন্য রেখে দেবো। বাট যদি সময়ের খুব অভাব থাকে তো সঙ্গে সঙ্গেই করে দেওয়া যায়। তো যতক্ষণ চিকেন ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমি এখানে দুধ গরম করে নিয়েছি। এবার এটা লেবু দিয়ে আমি ছানা কাটিয়ে নিচ্ছি, পনির বানাবো। এটাই ভাবছো তো পনির কেন বানাচ্ছি? এটা আমার লাগবে হেলদি মেয়োনিজ বানানোর জন্য। আমি পনির বাড়িতেই বানিয়ে নিলাম, তোমরা চাইলে কিনেও আনতে পারো। তো এই হলো কিছু হেলদি, ইজিলি অ্যাভেলেবল ইনগ্রিডিয়েন্টস, যেটা দিয়ে ভীষণ টেস্টি মেয়োনিজ বানানো যাবে, আমার গ্যারান্টি। তো ব্লেন্ডার কাপে দিয়ে দেবো আমি কাজু বাদাম, পনির, এক টুকরো রসুন, গোলমরিচ, নুন আর সামান্য জল। হোমমেড হেলদি প্রোটিন রিচ মেয়োনিজ একদম রেডি। সি হাউ ক্রিমি ইট লুকস। ট্রাস্ট মি, এটা বাইরের মেয়োনিজের থেকেও খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। আমি বানিয়েছি বলে বলছি না। তো চলো এবার তন্দুরি চিকেন বানানো যাক। এনাফ ম্যারিনেট হয়ে গেছে চিকেন। তো এয়ার ফ্রায়ারে দেখো একটুও তেল দেইনি আমি, ডাইরেক্ট চিকেন ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো 180 ডিগ্রিতে প্রথমে 10 মিনিটের জন্য এয়ার ফ্রাই করে নেব। দেন 10 মিনিট পরে চিকেনগুলো উল্টে দিয়ে আবার আরও 10 মিনিটের জন্য এয়ার ফ্রাই করে নেব। বাস, তাহলেই রেডি হয়ে যাবে। সি হাউ বিউটিফুল ইট লুকস। তো তোমরাও ওইভাবে বানিয়ে খাও, আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ওকে, বাই।